আমার লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম হলো নেমে এসো ছিন্নমস্তা। হে আমার পুরুষ, তুমি তো জন্মান্ধ, তবুও রাজমুকুটের মালিকানা তোমার সৃষ্টিকাল থেকে। গান্ধার নন্দিনী আমি, হাই অদৃষ্ট, তীক্ষ্ণ দূরদৃষ্টি নিয়ে জন্ম আমার। প্রেম আর সাম্যের পট্টি চোখে বেঁধে নিয়ে গ্রহণ করেছি তোমায়। আমার শরীর জুড়ে তোমার কামনার শিকড় বাকড়, ব্যবহারিক আসবাব তৈজসপত্রের মতো নিতান্ত তুচ্ছ অভ্যাস যেন। শুধুমাত্র একটা দিন রাজাদেশ ক্ষুণ্ণ করা স্পর্ধা জেগেছিল মনে। সন্তান কামনায় ভস্মেশ্বরের চরণতলে ছিলাম আশ্রিতা। সেই অপরাধে গান্ধারীর আবাল্য সখীকে তুমি নির্মম নির্লজ্জ ভাবে করেছ ধর্ষণ। কৌরব রাজপুরীতে সেদিন কি ভীষণ নীরবতা। ভাক্রুদ্ধ আমি লজ্জা অক্রে স্থির স্তনবৎ রইলাম বসে। ধর্ষিতার গুমরণ ক্রন্দন সাপে শুধু হস্তিনাপুর নয়, গান্ধারেরও শৌর্য বীর্য অহংকার শত শত খণ্ড বিখণ্ডে পড়েছিল খসে। সে কি কুৎসিত দিন। পুরুষ, তোমার প্রধানাল দাও দাও, কি অসহ্য উত্তাপ। পুরাতে হবে গান্ধারীর সব স্বাভিমান। তবু শৈরিনীর মতো সর্বাঙ্গ সাজিয়েছিলাম সিন্দুর চন্দন অলঙ্কার আভূষণে। তোমার শয্যার সঙ্গে সঙ্গিনী হতে। তোমার আমার সঙ্গমে জন্মে দুর্বৃত্ত কৌরব বংশ। স্নেহ আর পীযুষ দানের ঋণ শোধ হয় কুলবধূর বস্ত্র হরণে। পথে ঘাটে ঝুঁকির আড়ালে কিংবা রাতের আধারে উগ্রখাম শৃগালের পাল নিঃসংকোচে চেটেপুটে খায় আমার দুঃশালার শরীর। নারী চিরকাল শুধুই নারী, তাই আমি আজ রাজপথে কুড়াই অম্বার শরীরে বিভূতি। পরশুরামের কুঠারের আশায় যুগ যুগান্ত করি ধ্যান। দ্রৌপদীর অভিসম্পাতে করেছি স্নান। পৃথিবীর বুকে নেমে এসো জননী ছিন্নমস্তা একবার, অন্তত একবার নপুংসক পুরুষ ধ্বংসের ধ্বনি জাগরুক হোক আকাশে বাতাসে। শেষ।